এটার ভিতরে আপনি কাচ্চি বিরিয়ানি করতে চান করতে পারবেন, সরষে ইলিশ রান্না করবেন করতে পারবেন, ভাত করবেন করতে পারবেন, রাইস করবেন করতে পারবেন, পোলাও করতে পারবেন। আপনি যদি কেক বিস্কুট তৈরি করতে চান তাও সম্ভব। এটাতে এভরিথিং এমন কোনো আইটেম নাই যে আপনি করতে পারবেন না। সো ফ্রেন্ড, যেটা বলছিলাম, আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। আর যারা আসলে কনভেকশন ওভেন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে আপনারা অনেকগুলো মডেল রয়েছে। আর আমরা আবারও চলে আসলাম হচ্ছে ডিএন স্টোরে। বিশেষ করে যারা ভালো মানের মাইক্রোওয়েভ ওভেন চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো এখানে বিভিন্ন ক্যাপাসিটি রয়েছে, আমরা জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে হচ্ছে রমজান ভাই। রমজান ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আজকে মূলত আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন? আমরা আজকে দেখাবো মাইক্রোওয়েভ ওভেন প্লাস কনভেকশন ওভেন। আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে? এবং আমাদের কাছে এখানে আজকে গ্যালেন্স এবং মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এই দুটো ব্র্যান্ড মূলত আপনারা বেশি সেল করে থাকেন। তো কত থেকে কত লিটারের পাওয়া যাবে? এখানে আমাদের 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত আমরা দেখাবো। 30 লিটার। আর দেখা যায় কারো যদি এর চেয়ে বেশি বড় লাগে ওগুলো তো আপনাদের কাছে, এর চেয়ে বড় লাগলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা বড়টা দিতে পারবো। বড়টা দেওয়া যাবে। আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন আমাদেরকে? আমরা প্রথমে একটা দেখাবো, দেখেনি যে আপনার মিয়াকো, আপনার একটা যেটা আপনার খুব হাই কোয়ালিটির একটা ওভেন। আচ্ছা আচ্ছা, যেটা আপনি দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং গর্জিয়াস। এটা কত লিটার হবে? অনেক লেটেস্ট ভার্সনের। এটা হলো আপনার 23 লিটার। 23 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, 23 লিটার ক্যাপাসিটি। এটা কিন্তু খুব দ্রুত গরম হয় এবং খুব তাড়াতাড়ি। যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন, যারা কমার্শিয়াল ইউজ করেন, যারা রাফ ইউজ করেন, তাদের জন্য এই ওভেনটা সবচেয়ে বেটার। সবচেয়ে বেটার। জাস্ট গরম, অনেকে চাচ্ছেন যে ভাই আমাদের গরম করবো, এরকম ওভেন দেখান, শুধু গরম করবো। শুধু গরম করলে এই ওভেনের উপরে জুড়ে নেই। ঠিক আছে, সবচেয়ে ভালো মানের একটা ওভেন মিয়াকো ওভেন। এবং এর নিচে একটা ওভেন আছে, এটা আবার মাইক্রো প্লাস গ্রিল। আচ্ছা, এটা আবার মাইক্রো প্লাস গ্রিল, মানে আপনারা ইলেকট্রিক ওভেনের কাজও এটাতে করতে পারবেন। জি, করতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি কাস্টমারদেরকে আপনারা দেন? অবশ্যই সাইফুল ভাই, আমরা দেখাই দিচ্ছি আমাদের ওয়ারেন্টিটা কিরকম থাকবে। আমরা দেখেন আমাদের যেটা জেনুইন, অনেক দোকানদাররা দেখা যায় আপনারা 8 বছর 7 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন। এগুলো একবারে ভাওতাবাজি, মিথ্যা কথা, নিজেরা বানায় ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেয়। আপনি দেখেন এখানে লিমিটেড ওয়ারেন্টি লেখা আছে মিয়াকো তরফ থেকে। এটা আপনি এই একটা ওয়ারেন্টি কার্ড যেটা মিয়াকো কোম্পানি দেয়, এটা দেখে নেবেন। এখানে 1 বছরের লিমিটেড ওয়ারেন্টি দেওয়া আছে। 1 বছরের ভিতরে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দেবো, ঠিক না হলে আপনি নতুন পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটার উপরের যেটা আমরা দেখছি মাইক্রোওয়েভ ওভেন, ভিতরের স্পেসটা আমরা একটু দেখাই। এটা পুশ সিস্টেম। ভেতরে হচ্ছে আপনার দেখা যায় নন স্টিক করা থাকবে, ফুল নন স্টিক করা আছে। আপনার মনে করেন কখনো মরিচা বা জং বা দেখা যাচ্ছে রাশ বা হলুদের দাগ এগুলো লাগবে না, মুছা দিলে পরিষ্কার হয়ে যাবে। প্রাইসটা কত রাখছেন এটা? আর এটার আমাদের প্রাইস, আমাদের এমনি প্রাইস হলো 12,800 টাকা। তবে আমাদের এখন বর্তমানে এটা প্রাইস থাকবে মাত্র 10,500 অনলি। 10,500 টাকা। এটা অফার রেট থাকবে 10,500। আচ্ছা, 10,500 টাকা অনলি। ওকে, এরপরে যেটা আমরা মাইক্রো প্লাস হচ্ছে গ্রিল দেখছিলাম, মাইক্রো প্লাস গ্রিল আপনি এটা দেখা দিচ্ছি। এটা কত লিটার? এটাও 23 লিটার ক্যাপাসিটি। এটাও 23 লিটার ক্যাপাসিটি। এটা খুব ভালো মানের ওভেন। দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমি বলেই দিলাম। ওভেন খোলার সাথে সাথে এই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা পাবেন। এটাই হলো জেনুইন এবং পারফেক্ট। আপনাদের 100 টাকা, আপনাদের অরিজিনাল টাকা দিয়ে আপনি কেন মিথ্যা কথা কিনবেন? ঠিক আছে না, আপনি সলিড জিনিসটা কিনবেন সলিড টাকা দিয়ে, ঝামেলা মুক্ত ভাবে। ওকে, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখছেন? এটার প্রাইসটা থাকবে আপনার 9,500 টাকা। 9,500। আর উপরেরটার প্রাইস হচ্ছে 10,500। 10,500। জি। তো সেক্ষেত্রে এখন অফার চলছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। এছাড়া যারা বড় চাচ্ছেন, আমরা একটু বড়র দিকে চলে আসব। যারা বড় চাচ্ছেন, মানে এই ওভেনটার একটা বিশেষত্ব আছে। এইটা হলো আপনার খুবই একটা স্পেশাল একটা ওভেন, যেটা হলো আপনার মুরগি ঘুরবে। আচ্ছা আচ্ছা, এটা টার্ন গ্রিল আছে, রোটিসি গ্রিল আছে, প্লাস হলো আপনার কনভেকশন প্লাস মাইক্রো এভরিথিং সহ। এটার ভিতরে আপনি কাচ্চি বিরিয়ানি করতে চান করতে পারবেন, সরষে ইলিশ রান্না করবেন করতে পারবেন, ভাত করবেন করতে পারবেন, রাইস করবেন করতে পারবেন, পোলাও করতে পারবেন। আপনি যদি কেক বিস্কুট তৈরি করতে চান তাও সম্ভব। এটাতে এভরিথিং এমন কোনো আইটেম নাই যে আপনি করতে পারবেন না। একদম সম্পূর্ণ এলইডি একটা ডিসপ্লে। ক্যাপাসিটি 30 লিটার হবে। ভেতরের স্পেসটা একটু আমাদেরকে দেখাবেন, আমরা একটু দেখাই। এটা হচ্ছে আপনারা দেখছেন ভেতরে অনেক জায়গা দেয়া রয়েছে, 30 লিটারের হবে। তো এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, সেক্ষেত্রে বিশেষ করে এটাতে আপনার সুবিধা কি, মাইক্রো প্লাস হচ্ছে আপনার মাইক্রো ওভেনের কাজে হবে, মাইক্রো কনভেকশন। এই পাশে আপনারা দেখছেন উপরে কিন্তু আপনার কয়েলটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটাতে দেখেন এটাতে রোটিসি এটা আছে। এটা কিন্তু আপনি এর সাথে আমরা দিয়ে দিব, সাথেই আছে ভিতরে। এটার প্রাইসটা কত রাখছেন? এটা এখানে এটা প্রাইস হবে 17,500 টাকা। 17,500 টাকা। আচ্ছা, পাশাপাশি আমরা আর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেমি পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হবে আমরা 1 বছর ঠিক করে দেব, ঠিক না নতুন পাবেন। এরপরে আরেকটা আকর্ষণ আছে, এটা হলো আপনি গ্যালেন্স ব্র্যান্ডের। এটা কিন্তু 30 লিটার ক্যাপাসিটি। খুবই মানে আপনারা যারা গ্যালেন্সের নাম শুনছেন তারা হয়তো বলবেন না, কারণ গ্যালেন্সের উপর আজ পর্যন্ত আমরা দেখি না কারো নষ্ট হয়ে আসছে। ঠিক আছে, মানে বছরের পর বছর চলে, লংজিভিটি অনেক বেশি হয়। এটা কিন্তু এটার মধ্যে সিস্টেম, কিন্তু এটাতে রোটেসরি নাই। তাছাড়া এটা কিন্তু সব আছে। এটা কিন্তু সেম। আপনার মাংস রান্না করবেন করতে পারবেন, কাচ্চি করতে পারবেন, বিরিয়ানি করতে পারবেন। আপনি যে কোনো আইটেম আপনি রান্না করবেন, এটা দিয়ে কিন্তু সব রকম আইটেম রান্না করা সম্ভব। আচ্ছা, ঠিক আছে।
তো এটাতে মোটামুটি সকল আইটেম আপনারা করতে সব পারবেন, রকমের আইটেম করতে পারবেন, কেক বিশেষ করে শুরু করে পিৎজা, মাংস, গ্রিল যা আছে এভরিথিং। আপনি এমন কোনো আইটেম নেই যে আপনি এটাতে রান্না করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, এভরিথিং সব রান্না করতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখছেন আপনি? আর এটা আমাদের প্রাইস পূর্বের প্রাইস ছিল 19,500, তবে এখন আমরা ধামাকা অফার দিতেছি মাত্র 15,800। 15,800 টাকা দিয়ে আপনি চিন্তা করতে পারবেন না, কনভেকশন, গ্রিল, মাইক্রো সব আছে। এমন কোনো রান্না আপনি চুলার যে কাজটা আছে সেটা কিন্তু আপনি এটা করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, তো সেক্ষেত্রে প্রাইসটা পড়ছে 15,000, মাত্র 15,800 টাকা। 800 টাকায় এটাও আপনারা নিতে পারবেন। এটাও হচ্ছে 30 লিটার হবে, 30 লিটার ক্যাপাসিটি, এই দুটোই সেম 30 লিটার। পাশাপাশি আমরা যদি এখানে আরো দুটো দেখাই মিয়াকো, এরপর আমরা আরো দুটো দেখাবো। সেটা হলো এইটা হলো আপনার মিয়াকো কোম্পানিরই, এটা 20 লিটার, এবং এটা হলো আপনার মাইক্রোওয়েভ প্লাস গ্রিল। দেখেন এটা কিন্তু পুশ সিস্টেমের, এটা কিন্তু আমরা ক্যাটালগটা এবং এটা দেখাই দিচ্ছি ভিতরে স্পেসটা। সেক্ষেত্রে এটা হচ্ছে 20 লিটার হবে, 20 লিটারের, এবং এইটা কিন্তু ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যারা একটু ছোট ফ্যামিলি তাদের জন্য এটা দেখতে পারেন, খুবই ভালো। কারণ এই ওভেনটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, কারণ যেহেতু সাইজ ছোট, স্ট্যান্ডার্ড সাইজ আছে। প্রাইস কত করে রাখছেন? আর এটার প্রাইস আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 9,500 টাকা, আর বর্তমানে আমরা এটা দিচ্ছি 7,800 টাকা। 7,800 টাকা, কিন্তু এটা কিন্তু সীমিত সময়ের জন্য। আচ্ছা, সেক্ষেত্রে ঈদের পরে মনে হয় অফার থাকবে না, রাইট? এরপর থাকবে না, এরপর আপনার 9,800 টাকা থাকবে। আচ্ছা, আর এই পাশে যদি এরপরটা দেখেন, এটা তো আরো গর্জিয়াস। আমার কাছে পার্সোনালি এই ওভেনটা ছোটখাটোর ভিতরে সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। লুকিংটা অনেক স্ট্যান্ডার্ড, দেখেন লুকিংটা খুবই সুন্দর। দেখেন সব এখানে, আপনি অনেকে আমাদের বলেন টাচ নষ্ট হয়ে যায়, কিন্তু এই ওভেন যদি এটা নষ্ট করতে পারেন। আর এই ওভেনের একটা বিশেষত্ব আছে গ্যালেঞ্জের, আমি একটা বিশেষত্ব বলে দিচ্ছি। গ্যালেঞ্জের সুবিধা হচ্ছে আপনার 2 ইয়ার্স ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার বাসায় যে আপনাকে একটা ওভেনের কোনো প্রবলেম হলো আপনাকে নিয়ে আসতে হবে না, আমাদের লোক বাসায় যে আপনাকে এটা সার্ভিস করে দিয়ে আসবে বা ঠিক করে দিয়ে আসবে, আপনাকে নিয়ে বহন করে নিয়ে আসতে হবে না। আচ্ছা, এটা কত লিটার হবে? আর এটা ক্যাপাসিটি 25 লিটার। 25 লিটারের হবে, এটা 25 লিটার। দেখেন আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা? আর এটা প্রাইসটা থাকছে 12,800 টাকা। আমাদের পূর্বের মূল্য ছিল 15,800 টাকা। আচ্ছা, এখন 12,800 এখন এটার মূল্য হবে 12,800 টাকা। এটাতেও কি আপনারা সেম 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন? 2 বছরের ওয়ারেন্টি পাবেন স্যার। এটা কিন্তু ফুল 2 ইয়ার্স, মানে গ্যালেঞ্জের গুলোর সাথে 2 বছরের, মিয়াকোর সাথে 1 বছরের। এটা তো 2 বছরের ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে লেখা আছে। আচ্ছা, ঠিক আছে, আমরা যখন 2 ইয়ার্স ওয়ারেন্টি লেখাই আছে এখানে, আপনারা দেখছেন। তো মূলত এগুলো তো ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? অবশ্যই। আমাদের যে অফার প্রাইস থাকবে, এই অফার প্রাইসে ঢাকার ভিতরে যে প্রোডাক্টটা নেবেন না কেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে ডিএন স্টোরের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে তাদের অ্যাড্রেসটা খুব চমৎকারভাবে দেওয়া রয়েছে। তো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 21, 22, 23। আর এখানে যে নাম্বারগুলো রয়েছে সবগুলোই ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, হটলাইন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে টিএনটিতে কল করেও দেখা যাচ্ছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।